আজকে আবার আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সমস্যা হয়েছে প্যানেলটা সাদা আসে, তো এটার মূলত ফিল্ম পেপার সমস্যা। আমরা একটা ফিল্ম পেপার অলরেডি অন্য একটা নষ্ট প্যানেল থেকে উঠাইছি, এটা আজকে লাগাবো, দেখাবো আপনাদের কীভাবে লাগাতে হয় বা ফিল্ম পেপার লাগাইলে কীরকম ছবিগুলো দেখা যায়। তো যারা নতুন একেবারে এই সমস্ত জিনিস জানেন না বা কখনো করেন নাই, তাদের জন্য ভিডিওটা কাজে লাগবে। তো তাদের বলবো ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখেন, তো অন্য কোনো ভিডিও দিলে যাতে আপনারা দেখতে পারেন শিক্ষণীয় কোনো বিষয়। তো এই দেখেন প্যানেলটা লাগাইলাম, সরি পেপারটা লাগানোর পরে ভিডিওগুলো দেখা যাচ্ছে। তো আমরা এটাকে খুব সুন্দর করে কস্টিপ বা আঠা দিয়ে লাগাবো, ভিতরে দিব না, সাইডে আঠা দিয়ে লাগাই ফিটিং করে দিলেই আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তো একটা নষ্ট প্যানেল ঠিক হয়ে যাবে 2000-2500 টাকা দিয়ে ঠিক করা বা কেনার থেকে এটা অনেক ভালো হবে। তো যারা দেখছেন ভিডিও বা দেখতেছেন, তো আশা করি আমাদের ভাইদের অনেক কাজে লাগবে বা কাজে আসবে। যারা জানেন না, যারা জানেন তো তাদের তো নতুন করে কিছু বলার নাই, তারা অনেক অভিজ্ঞ বা জানেন। আচ্ছা, আজকে এই পর্যন্তই শেষ। আশা করি অন্য ভিডিওগুলো দেখবেন।